সমুদ্র সমুদ্র মানে যতটা সুন্দর, যতটা প্রকাট, ততটা ভয়ঙ্কর। এবং সমুদ্রের যে এরকম রূপ হবে তা আমি কখনো ভেবে দেখিনি এবং বুঝতেও পারিনি। বাট আমি আজকে এসেছি দীঘাতে, তো এত সুন্দর দৃশ্য, যেমন সুন্দর লাগছে তেমনও কিন্তু ভয়ঙ্কর, ঠিক আছে? তো এই সমুদ্রে তো উথাল পাতাল হয়ে জল আসছে আমাদের এই সাইডে কিনারার দিকে, আর আমরা এই সাইডে রয়েছি, তো খুব সুন্দর লাগছে। আর হাওয়া দিচ্ছে, মানে মানে আর কি বলবো, শো শো করে একটা আওয়াজ হচ্ছে। তো যতটা সৌন্দর্য, ততটা ভালো, ততটা মন স্থির জায়গা এই দীঘাতে আছে। বাট অনেক জায়গা আছে এরকম সুন্দর সুন্দর, বাট ততটাই কিন্তু কঠিন এই সমুদ্রর দীর্ঘ আয়ুবেগ, ঠিক আছে? তো তার কারণ হচ্ছে কি, যে যখন আর কি আমাদের ঝড় বৃষ্টি বা কিছু হয়, তখন এই সমুদ্র কিন্তু খেপে যায় প্রচুর আকারে, হ্যাঁ। আর সেই সমুদ্র এতটা ভয়ঙ্কর রূপ নেয়, সেখান থেকে তো সবাই জানো কি হতে পারে এবং কি হয়। আর এখন আজকের দিনে আমি দীঘাতে দাঁড়িয়ে থেকে এত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখতে পাচ্ছি, তাতে এত সুন্দর দৃশ্যতে শুধু একটা জিনিসই বলবো, আই লাভ সমুদ্র। আর যখনই প্রকট হয়ে যায় না কেন, তখনই বলি হে ঠাকুর রক্ষা করো। মানে এরকম একটা ব্যাপার, মানে যতটা সুন্দর যে জিনিস, তার সেই ভয়ঙ্কর আছেই। সেই ভয়ঙ্কর যদি না থাকে, তাহলে সে কখনো সুন্দর হতে পারে না। আর সেই রকমভাবেই শো শো করতে করতে এক একটা করে স্রোত এসে পড়ছে আমাদের আছড়ে, আমাদের পায়ের সামনে। আর ততটাই সুন্দর লাগছে, দেখো দেখা একটু, মানে ততটাই সুন্দর লাগছে শো শো করে উপর দিকে যতটা উঠছে, ঠিক আছে? তো মানে এটাই হচ্ছে সমুদ্রের একটা নাম, যা বলবো এক কথাই, আই লাভ সমুদ্র। এবং যারা যারা এরকমভাবে দেখছো, এরকমভাবে আছো আমাদের মতনই এইসব জায়গাগুলো, তো তারা সতর্ক থেকে তোমরা এইসব জিনিস দেখো এবং মজা নাও, উপভোগ করো। এবং যখন যখন যেই পরিস্থিতি থাকবে, সেই পরিস্থিতিতে তোমরা নিজেদের দিনটা কাটাও এবং দৃশ্যটাকে আরও উপভোগ করতে থাকো। মানে একটা মনোরম দৃশ্য বলতে সমুদ্র। অনেকদিন ধরে ভেবেছিলাম যে আসবো দীঘাতে, সে ফাইনালি আসতে এসেছিলাম, তো ফাইনালি আজকে আসলাম। তো এখন আর কি দীঘাতে রয়েছি, এখন প্রায় 8:30 মতন বাজে রাত। আর এখন আমরা এখনও পর্যন্ত আর কি দীঘার সেই সমুদ্রের পাশেই রয়েছি, পুরো পায়ের জল রয়েছে, ঠিক আছে? তো তো পাহাড়টা পুরো ভিজে গেছে, তো জল আসছে আর সেই মজা হচ্ছে। তো মানে কিছু বলার নেই, অসংখ্য সুন্দর একটা জিনিস থাকলে এই সমুদ্র, নাকি নিরয়? হ্যাঁ।